রবি ঠাকুরের রচনার নিবিড় উচ্চারণে বেজে ওঠে তাঁর সাহিত্যের মেধাবী সিম্ফনি। রবি ঠাকুরের প্রতি সূক্ষ্ম অভিমানে দূরে সরে গিয়ে স্বেচ্ছায় আত্মনির্বাসনে কাটিয়েছেন সুদীর্ঘ সময়। নিঃসঙ্গতা লেগে থাকা বেহালায় বাজিয়েছেন গৌড় মল্লারের সুর। রবীন্দ্রনাথ যার সম্পর্কে বলেছিলেন, সজনী আমার রাবণ ভক্ত। 25শে বৈশাখের পুণ্য লগ্নে আজ অথচুপ কথায় রবীন্দ্র স্মরণে লিখিত কবি সজনীকান্ত দাশের একটি কবিতা 25শে বৈশাখ। পুণ্য এলো 25শে বৈশাখ। 81 বছর আগে এই দিন এসেছিল এমনই অস্থির সমারোহে। নটলীলা বিধাতার নবনাট্যভূমে উঠে গেল যবনিকা। শূন্য হতে জ্যোতির তর্জনী স্পর্শ দিল এক প্রান্তে স্তম্ভিত বিপুল অন্ধকারে। আলোকের থরহর শিহরণ চমকি চমকি ছুটিল বিদ্যুৎ বেগে অসীম তন্দ্রার স্তূপে স্তূপে দীর্ণ দীর্ণ করি দিল তারে। গ্রীষ্মরিক্ত অবলুপ্ত নদীপথে অকস্মাৎ প্লাবনের দুরন্ত ধারায় বন্যার প্রথম নৃত্য শুষ্কতার বক্ষে বিসর্পিয়া ধায় যথা শাখায় শাখায়। সেই মতো জাগরণ শূন্য আধারের গূঢ় নাড়িতে নাড়িতে অন্তঃশিলা জ্যোতির ধারা দিল প্রবাহিয়া। তুমি এলে ধরণীর কোলে। ধ্বনিল মঙ্গল শঙ্খ উদয় দিগন্তে সেই দিন। দিল ডাক চিরনূতনেরে অক্ষয় যৌবনে দিল ডাক। ব্যথায় বিবশ ক্লান্ত সেদিনের ব্যাকুলা প্রকৃতি আপনার গর্ভগৃহে অম্লান সুন্দরে দিল ডাক। চৈত্রের জড়তা শেষে এলো শুদ্ধ 25শে বৈশাখ। 25শে বৈশাখ। পুণ্য এলো 25শে বৈশাখ। বর্ষে বর্ষে এই দিন এলো গেল চলে। তুমি বার বার 80টি বছর ধরে ধরণীর আশীর্বাদ করিলে গ্রহণ। জীবনের পান পাত্র পূর্ণ করি নিঃশ্বাসে নিঃশ্বাসে আকণ্ঠ করিলে পান মর্তের অমৃত রসধারা। শুভ জন্মদিনে তব বারংবার করিলে বন্দনা নানা ছন্দে কবিতায় গানে। প্রশান্ত নির্লিপ্ত প্রাণে সমাপ্তি সন্ধান করি জীবনের কর্ম অবসানে। প্রতিবর্ষে আপনারে করিলে প্রস্তুত। তারপর একদিন 22শে শ্রাবণ এলো। ঝুলন পূর্ণিমা নিশি শেষে শান্ত চিত্তে নত নেত্রে পরিচিত পৃথিবীর বক্ষ হতে লইলে বিদায়। এলো নিমন্ত্রণ তব ধরণীর কবি অজানা নেপথ্য লোকে বিরাটের ছায়া সন্তলে। পুরাতন আপনার ধ্বংসোন্মুখ মলিন জীর্ণতা পশ্চাতে ফেলিয়া রাখি রিক্ত হস্তে গেলে সেই দিন। নূতন জীবনোচ্ছবি বিরচিতে আর বার শূন্য দিগন্তের ভূমিকায়। পুণ্য এলো 25শে বৈশাখ।